হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে নিয়ে আসলাম আপনাদের মধ্যে ব্রেড দিয়ে মিষ্টির রেসিপি। আসলে সবারই অজানা এই ব্রেড দিয়ে মিষ্টি রেসিপি, আর বাবাও জানা যে 10 টাকার দুধের প্যাকেট দিয়ে 1 কেজি মিষ্টি তৈরি করা যায়। আর আজকে আমি আপনাদের মধ্যে বানিয়ে দেখাবো কিভাবে ব্রেড দিয়ে মিষ্টিটা বানানো হয়। আর আমি ব্রেডটা দিয়ে কিন্তু আমি এখানে 3 রকমের মিষ্টি তৈরি করব, মানে 3টা কালারের। আর এদিকে আমি 30 টাকার দামের 1 প্যাকেট ব্রেড নিয়েছি, আর তার সাথে কিন্তু আমি 10 টাকা দিয়ে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ কিনেছি। আর এখন কিন্তু আমি কুসুম গরম দুধ কিন্তু আমি নিয়েছি, এদিক দিয়ে তরল দুধটা দিলে কিন্তু ভালো হয়। আপনারা কিন্তু কুসুম গরম পানি দিয়েও কিন্তু মিষ্টির কামিটা বানাতে পারেন। আপনারা কিন্তু দুধটা স্কিপও করতে পারেন, আর দুধটা দিলে কিন্তু স্বাদটা একটু ভালো হয়, তার জন্য আমি দুধটা অ্যাড করেছি। আর দুধটা দিয়ে কিন্তু প্রথমে আমি ভিজিয়ে নিতেছি, এভাবে দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিব। আর তার সাথে কিন্তু আমি ঘি অ্যাড করেছি 1 চা চামচের মতো, আর ঘিটা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে এইভাবে মাখিয়ে নিতেছি। আর আমি কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর এখন কিন্তু 10 মিনিট পর আমি আবারও মিষ্টি বানিয়ে রেখে দিতেছি একটা সাইড দিয়ে। আর এগুলো কিন্তু আমি ফার্স্টে আমি কয়টা মিষ্টি আমি বানাতেছি, এগুলো কিন্তু আমি সাদা কালার বানাবো তার জন্য। আর সাদা কালারের মিষ্টিগুলো কিন্তু আমি বানিয়ে একটা সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমি ব্রেডের যে ব্রাউন কালারটা আছে, এই কালারের ব্রেডগুলো কিন্তু আমি ফেলে দিছি না, এগুলো দিয়ে কিন্তু আমি আবারও যে বাকি দুধগুলো ছিল এগুলো দিয়ে আমি আবারও একটা কামি তৈরি করে নিতেছি। আর এইগুলোর সাথে কিন্তু আমি তৈরি করে নিব। আর এই ব্রেডের এইভাবে কিন্তু আমি বানানোর কারণ হচ্ছে সাদা মিষ্টিটা যাতে ফ্রেশ সাদা থাকে, দেখতে ভালো লাগবে তার জন্য। আর ব্রাউন কালারটা দিলে কিন্তু আবার কালারটা একটু ব্রাউন আসতে পারে, তার জন্য কিন্তু আমি এগুলো আগে দিয়ে বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই কামিটার মধ্যে আমি আবারও 1 টেবিল চামচের মতন আমি ঘি অ্যাড করবো, দিয়ে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। এইভাবে বানিয়ে নিয়ে আমি আবারও মিষ্টির বোলগুলো তৈরি করে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অল্প একটু ঘি রেখেছি যাতে আমি হাতের মধ্যে মাখতে পারি তার জন্য। আর এখন কিন্তু আমি আবারও মিষ্টির বলগুলো এইভাবে আমি বানিয়ে নিতেছি। আর এগুলো কিন্তু মিষ্টির বলটা বানানো কিন্তু খুবই সহজ, যে মানে চিনে না সেও কিন্তু বানাতে পারবে। মিষ্টির বলটা বানানো কিন্তু এতটাই সহজ। আর আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে, মানে একটা সাইড দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি চুলোর ফ্লেমটা ধরিয়ে দিয়ে আমি চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি একটা, আমি চিনি দিয়ে। আর এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি কিন্তু প্রথমেই চিনির সিরাপটা তৈরি করে নিতে 1 কাপ চিনির সাথে কিন্তু আমি 1 কাপ পানি অ্যাড করে দিতেছি, দিয়ে কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিতেছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিতেছি। আর চুলোর ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামভাবে রেখেছি চিনি সিরাপটা তৈরি করার সময়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিন্তু আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর আমি কিন্তু চিনি সিরাপের মধ্যে 3টা এলাচ ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এদিকে কিন্তু আমি লেবুর রস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো, যাতে চিনির সিরাপের মধ্যে জমাট না বাঁধে চিনির সিরাপটা, তার জন্য। আর মিষ্টি যেহেতু তার জন্য কিন্তু লেবুর রসটা দিলে ভালো হয়, চিনির রসটা একটু নর্মালি থাকে তার জন্য আমি লেবুর রসটা ইউজ করেছি। আর মিষ্টির সিরাপটা কিন্তু সবসময় একটু পাতলা থাকলে ভালো হয়। আর চিনি সিরাপটা বানিয়ে কিন্তু আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর আমি আবারও চুলোতে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি প্রথমেই সাদা যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম একটা সাইড দিয়ে, এগুলো কিন্তু আমি দিয়ে দিতেছি। আর মিষ্টিটা দিয়ে কিন্তু আপনারা খুন্তি দিয়ে এভাবে কিন্তু নাড়াচাড়া দিবেন না, না দিয়ে কিন্তু পাইপিংটা এভাবে হালকা নাড়াচাড়িয়ে নিলে কিন্তু ভালো হয়, মিষ্টিগুলো ভাঙে না। আর প্রথমে কিন্তু আমি সাদা কালারের মিষ্টিগুলো আমি হালকা ভেজে নিয়ে তুলে নিতেছি। আর এখন কিন্তু আমি বাকি সবগুলো মিষ্টি আমি দিয়ে দিতেছি, বাকি সবগুলো মিষ্টি আমি দিয়ে দিব। আর এখান থেকে কিন্তু আমি 3টা কালারের মিষ্টি বানাবো, তার জন্য কিন্তু আমি এখান থেকে আমি আবারও একটু ব্রাউন কালার, হালকা ব্রাউন কালার হয়ে আসবে, ওই সময় কিন্তু আমি তুলে নিয়ে যাব এখান থেকে আরও অর্ধেকগুলো, মানে অর্ধেক থেকে একটু বেশি মিষ্টিগুলো উঠিয়ে নিয়ে নিব। আর এই কালারটা কিন্তু এইভাবে আনার জন্য আমার এক কাকা আছে আমাদের ইন্দুয়াটিতে, উনি কিন্তু মিষ্টি দোকানের ময়রা কাজ করেন, উনি কিন্তু বলেছিলেন যে এইভাবে বানালে ভালো হয়, তার জন্য কিন্তু আমি ওনার কাছ থেকে শিখে আমি এই মিষ্টি রেসিপিটা বানিয়েছি। আর এইভাবে কিন্তু মিষ্টি 3 কালারের বানালে কিন্তু মিষ্টির স্বাদটা কিন্তু কোনো দিক দিয়ে এর বের হয় না, খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন। আর এই মিষ্টিটা কিন্তু যখনই বাসাতে যে কোনো সময় খেতে ইচ্ছে করবে আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারবেন। আর খুবই সহজ, আর বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই মিষ্টিটা। আর এখান থেকে দেখেন আমি আবারও তুলে নিতেছি, আমি এখান থেকে প্রায় বেশিরভাগ মিষ্টিগুলো মানে বেশ অর্ধেক আমি উঠিয়ে নিতেছি। আর কম অর্ধেকটা কিন্তু আমি কড়া করে বেছে নিব। আর এগুলো আমি কিন্তু উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর এগুলোকে দেখেন আমি একটু ভালো করে আমি
ভেজে নিতেছি। আর এইভাবে কিন্তু মিষ্টিটা বানালে বাসাতে খুবই ভালো লাগে, আর নিজের হাতের বানানো মিষ্টি কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আপনারা কিন্তু বাসাতে ট্রাই করে দেখতে পারেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে এইভাবে মিষ্টি বানানোটা। আর এদিকে আমি মিষ্টিগুলো ভেজে একটা সাইডে রেখে দিয়েছি, আর আমি চিনি সিরাপটা কিন্তু আবারও চুলোতে বসিয়ে দিয়েছি। চুলোর ফ্লেমটা কিন্তু আমি একদম স্লো মিডিয়ামে রেখেছি এখন। আর সিরাপটা কিন্তু বলকে এসেছে। এখন আমি ফার্স্টে দিয়ে দিতেছি আমি একবারে ব্রাউন কালার, কড়া কালার ব্রাউন কালার যেগুলো করেছিলাম আমি মিষ্টি, এগুলো কিন্তু আমি 5 মিনিট আগে দিয়েছি। দিয়ে আমি হালকা একটু জাল করে নিতেছি। এগুলো কিন্তু আমি কড়া করে ভেজেছিলাম যাতে হালকা নরম হয় তার জন্য। আর এগুলো কিন্তু পানিটা বলক এসে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আমি বাকিগুলো মিষ্টি কিন্তু আমি দিয়ে দিতেছি। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে আমি চুলোর ফ্লেমটা অফ করে দিব, আর আমি ঢাকনা দিয়ে রেখে দিব 30 মিনিটের মতো। আর 30 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি মিষ্টিগুলো দেখতে কেমন হয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু বাসাতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে। আর দেখেন মিষ্টিগুলো আমি আপনাদের সামনে পরিবেশন করে নিয়েছি, আর আপনাদেরকে আমি একটা মিষ্টি ভেঙেও দেখাবো কেমন হয়েছে। আর মিষ্টিগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে। আর মিষ্টিগুলো কিন্তু আমি মিনি মিষ্টি বানিয়েছি, মানে ছোটো ছোটো মিষ্টি। আর আপনারা কিন্তু বড় করে বানাতে পারেন এইভাবে। আর আপনাদেরকে আমি একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিতেছি কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।